প্রিয় দর্শক বন্ধুরা, আমি প্রীতম ব্যানার্জি আজকের ইউটিউব ভিডিওতে তোমাদের জন্য আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আমার এমআই লাইফস্টাইল মার্কেটিং গ্লোবাল প্রাইভেট লিমিটেড কোম্পানির অত্যন্ত ভালো প্রোডাক্ট এটি, যেটি মানে আমাদের যে কোনো কফ সিরাপ হিসাবে কাজ করে এবং সাথে সাথে বুকে জমে থাকা সর্দি নির্মূল করে, গলা ব্যথা নির্মূল করে, টাগড়া জ্বালা নির্মূল করে বা ঠান্ডা লাগাজনিত যে কোনো সমস্যা থেকে উদ্ধার করার জন্য এই প্রোডাক্টটি তোমরা ব্যবহার করতে পারো। অত্যন্ত কম দাম এটি, আর যেটি আয়ুষ প্রিমিয়াম সার্টিফিকেশান রয়েছে। দেখো, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি আঙুলটা যেখানে রয়েছে। তো আয়ুষ মানে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ আয়ুষের যে সার্টিফিকেশান, তো এই প্রোডাক্টটির ওপর রয়েছে এবং এটি তৈরি করেছে সম্পূর্ণরূপে এমআই লাইফস্টাইল মার্কেটিং গ্লোবাল প্রাইভেট লিমিটেড। দেখো, এখানেই লেখাই আছে এই যে এই ইউনিট অফ এমআই লাইফস্টাইল মার্কেটিং গ্লোবাল প্রাইভেট লিমিটেড, যেটির দাম অত্যন্ত কম। এটি মার্কেটে খুব দুর্দান্ত চলছে। ওষুধের দোকানে তোমরা গেলে এটি পেয়ে যাবে। মানে ওষুধের দোকানে গেলে পাবে না, সরি ভুল বলছি, মানে ওষুধের দোকান থেকে অর্ডার করতে মানে জিনিসটা পারবে, মানে ওষুধের দোকানদার এই মালটা কিনতে পারবে আমার থেকে, এবং সাথে সাথে তোমরা হচ্ছে ডাইরেক্টলি কিনতে পারো। সেক্ষেত্রে তোমাদের কেনা পড়বে 195 টাকা 100 ml। এগুলো সম্পূর্ণরূপে আয়ুর্বেদিক বিভিন্ন প্রোডাক্ট দিয়ে বানানো আছে, এখানে পুরো লিস্ট করা আছে, এগুলো দেখে নাও। প্রত্যেকটি আয়ুর্বেদিক প্রোডাক্ট দিয়ে এই মানে মধুটি, এই মানে কফ সিরাপটি বানানো আছে, যেটা তোমরা খেলে মানে কাশির সমস্যা দূর হবে, গলা জ্বালা দূর হবে, টাগড়া জ্বালা দূর হবে, বুকে জমে থাকা সর্দি নির্মূল হবে এবং সাথে সাথে ঠান্ডা লাগাজনিত যে কোনো সমস্যা থেকে খুব চটজলদি বেরিয়ে আসতে পারবে। এটি একটি সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট এবং এটি হচ্ছে খুব কুইক অ্যাকশানে কাজ করে, শরীরের জন্য অত্যন্ত ভালো প্রোডাক্ট। আয়ুষের সার্টিফিকেশানের ব্র্যান্ড রয়েছে, এখানে দেখতে পাচ্ছ সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ আয়ুষ, তার মানে বুঝতেই পারছো প্রোডাক্টের কোয়ালিটি কতটা হাই রয়েছে। তো প্রোডাক্টটির নাম হচ্ছে এলিমেন্টস কফ রিলিফ ফর্মুলা, যেখানে সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট দিয়ে বানানো বিভিন্ন আয়ুর্বেদিক যে প্রোডাক্টগুলো, ইনগ্রেডিয়েন্টসগুলো এই কফ সিরাপটি বানাতে ব্যবহৃত হয়েছে তার সমস্ত ডিটেলসের নাম এখানে লেখা আছে, এই যে আমি যেখানে আঙুল দিয়েছি। এবং বেস্ট হেলথ কেয়ার ব্র্যান্ড হিসাবে এই প্রোডাক্টটি অ্যাওয়ার্ড পেয়েছে, এখানে সেটি স্ট্যাম্প মারা আছে গোল করে, দেখো দেখতে পাবে। বেস্ট তোমার হেলথ কেয়ার ব্র্যান্ড হিসাবে এটি অ্যাওয়ার্ড পেয়েছে। আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওটার মাধ্যমে। দেখো, এই যে আমি আঙুল দিয়েছি, দেখো বেস্ট হেলথ কেয়ার ব্র্যান্ডের সার্টিফিকেশান পেয়েছে 2019 সালে এলিমেন্টসের। তো এই প্রোডাক্টটি অত্যন্ত ভালো প্রোডাক্ট। যে সমস্ত ব্যক্তিদের মানে ঠান্ডা লাগাজনিত সমস্যা রয়েছে, কাশির সমস্যা রয়েছে, বুকে সর্দি জমার সমস্যা রয়েছে, টাগড়া জ্বালা রয়েছে, জ্বরের সমস্যা রয়েছে, তারা এই সিরাপটি কিন্তু খুব ভালোভাবে ইউজ করতে পারে, যেটি সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট এবং 100% আয়ুর্বেদিক সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানানো, যার কোনো সাইড এফেক্ট নেই। এবং এটি হচ্ছে বেস্ট হেলথ কেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে এই কোম্পানি, সেটাও দেওয়া আছে। আর আয়ুষের প্রিমিয়াম সার্টিফিকেশান রয়েছে, এটি হচ্ছে এই বোঝায় যে এটির স্ট্যান্ডার্ড, মানে অর্থাৎ এই প্রোডাক্টের কোয়ালিটিটা। তো এই প্রোডাক্টটির দাম মাত্র 195 টাকা পর 100 ml। একটা ফাইল তোমরা ইউজ করলেই কিন্তু হাতে নাতে ভালো রেজাল্টটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তাই সবাইকে বলবো যে দেরি না করে তাড়াতাড়ি করে অর্ডার করে দাও। মালটা অ্যাভেলেবেল আছে আমার কাছে, তোমাদের কাছে দিয়ে দেবো। অর্ডার করার জন্য 8768522616 বা 8972068090 যে কোনো একটিতে কল করে মাল বুক করলেই কিন্তু মাল দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আরেকবার বলছি, 8768522616 বা 8972068090 যে কোনো একটিতে কল করে অর্ডার করে দাও, মাল আমি আনিয়ে দেবো। আমি ডিস্ট্রিবিউটার আছি এমআই লাইফস্টাইল মার্কেটিং গ্লোবাল প্রাইভেট লিমিটেড কোম্পানির। তো সেক্ষেত্রে অনেক মানে ভালো মাল সাপ্লাই করতে পারবো তোমাদের কাছে। এছাড়াও বিভিন্ন এমআই লাইফস্টাইল মার্কেটিং গ্লোবাল প্রাইভেট লিমিটেডের আরও আদার্স প্রোডাক্ট যদি চাও সেক্ষেত্রেও সাপ্লাই দিতে পারবো। আমি তো ডিস্ট্রিবিউটারশিপ আছি, আমি ডিস্ট্রিবিউটার হিসাবে কাজ করছি, তো অসুবিধা হবে না। যখন যে মালটা লাগবে বলবে, অর্ডার করলে সঙ্গে সঙ্গে এনে দেবো। আর এই মানে আমার ইউটিউব চ্যানেলে এমআই লাইফস্টাইলের আরও প্রোডাক্ট ছাড়া আছে, তোমরা দেখে নেবে, ওখানে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আলোচনা করা আছে। হ্যান্ডবুকের গাইড করা আছে, সেই নিয়ে আলোচনা করা আছে। বিভিন্ন প্রোডাক্টের কী কাজ, ঠিক আছে, কী নাম, কী প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে এমআই লাইফস্টাইল মার্কেটিং গ্লোবাল প্রাইভেট লিমিটেড কোম্পানিতে সম্পূর্ণরূপে দেওয়া রয়েছে। আমার আগের ভিডিওগুলো খুলে দেখো আমার ইউটিউব চ্যানেল থেকে, দেখলেই বুঝতে পারবে।
আর এখানে এই প্রোডাক্টটা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আবার একটি নতুন প্রোডাক্ট নিয়ে আমি চলে আসব, যেখানে মানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি প্রোডাক্ট নিয়ে আমি আলোচনা করব। তো এই এলিমেন্টসের কফ রিলিফ ফর্মুলা সিরাপটি ব্যবহার করো সবাই, এবং ঠান্ডা লাগা যে কোনো সমস্যা থেকে খুব চটজলদি আরাম পাও। তার জন্য ঝটপট করে অর্ডার করো। আমি ডেসক্রিপশানে আমার মানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমাকে কল করে বুক করলেই আমি এনে দেবো। যে কোনো মেডিসিন দোকানেও অর্ডার করতে পারো, বা ইন্ডিভিজুয়ালি যে কোনো কাস্টমারও আমার কাছ থেকে অর্ডার করতে পারো, করলে আমি দিয়ে দেবো মাল। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, এবং পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে দাও, যাতে খুব তাড়াতাড়ি এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। চলো বাই, এখানেই শেষ করলাম ভিডিওটা। কফ নীলের আনবক্সিং মানে জায়গাটা তোমাদের দেখাচ্ছি, খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি। টোটালি ভালোভাবে দেখে নাও তোমরা, খুব সুন্দর সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। একদম আনবক্সিং প্যাকটা পুরো টোটালি দেখাচ্ছি। দেখো সিরাপটার, যেটি খুব ভালো কাজ করে কাশির জন্য, সর্দির জন্য, জমে থাকা বুকে ব্যথার জন্য, ঠান্ডা লেগে যে কোনো মানে ঠান্ডা লেগে যে সমস্ত সমস্যা রয়েছে তার জন্য খুব ভালো কাজ করে। 195 টাকা কেনা পড়বে তোমাদের, ঠিক আছে? খুব ভালো প্রোডাক্ট এটি, একটা ইউজ করলেই ঠান্ডা লাগাজনিত যে কোনো সমস্যা থেকে খুব চটজলদি কিন্তু তোমরা বেরিয়ে আসতে পারবে। তো টোটালি আনবক্সিংটা তোমাদের দেখালাম, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করে। দেখো আয়ুষের প্রিমিয়াম সার্টিফিকেটের ব্র্যান্ড রয়েছে, আয়ুষের সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ আয়ুষের যে সার্টিফিকেশান রয়েছে, বেস্ট হেলথ কেয়ার ব্র্যান্ড। এটা 2019-এর বেস্ট হেলথ কেয়ার ব্র্যান্ডের অ্যাওয়ার্ড পেয়েছে। সম্পূর্ণরূপে তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী ইনগ্রেডিয়েন্টস ব্যবহার হয়েছে আয়ুর্বেদিক, সেটা দেখিয়েছে এইখানে। আর এখানে তার ডিটেলসটা দেখিয়েছে। 195 টাকা কেনা পড়বে ফর 100 ml। সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই। মানে পুরো যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে মধুটা এই মানে সিরাপটা বানানো হয়েছে সবটাই কিন্তু আয়ুর্বেদিক। খুব ভালো একটি প্রোডাক্ট এটি। যে কোনো এই যে লেখা আছে ফর অল কাইন্ডস অফ কমন কফ, যে কোনো মানে কমন কফের জন্য এটি কার্যকরী, এবং সাথে সাথে ঠান্ডা লাগার যে কোনো সমস্যার জন্য কার্যকরী। সর্দি করে বুকে ব্যথা, টাগড়া জ্বালা, নিঃশ্বাসের কষ্ট, সেখান থেকে রিলিফ, কাশি, মাথা ব্যথা, যন্ত্রণা, সমস্ত জায়গা থেকে যে কোনো ঠান্ডা লেগে যে সমস্ত সমস্যা, সেই জায়গা থেকে কিন্তু এটা দুর্দান্ত কাজ করে। টোটাল আনবক্সিংটা তোমাদের সঙ্গে দেখালাম। এই ছিল আমার ভিডিও, এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার নতুন একটি প্রোডাক্ট নিয়ে আমি তার ডিটেলস নিয়ে বলবো। ঝটপট দেরি না করে অর্ডার করে দাও, ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, কল করে অর্ডার করলে আমি মাল এনে দেবো। ডিস্ট্রিবিউটার আমি এই এমআই লাইফস্টাইল মার্কেটিং গ্লোবাল প্রাইভেট লিমিটেডের, তো অসুবিধা হবে না।